नमस्कार शुभ सन्ध्या सकल के जाना अनेक अनेक स्वागत एनबीपी यूनानी आयुर्वेदा रिसार्च सेंटर अपन अन्यतम पचंद अनुष्ठान अनुष्ठान मान हे प्रत्येक दिन फिर आसा ठीक सन्धे सतटा लाइव अनुष्ठान नहीं अपन का फिर आसा अपनारा जानें अनुष्ठान मान हे अभिज्ञ अनुष्ठान अपन शारीरिक विषय अपन शारीरिक जो रकम प्रब्लेम आई समस्त विषय कथा बलार जो अपारा क्योंकि प्रश्नों रखते अनुष्ठान लाइव फोनिंग अनुष्ठान अपना जानें अनुष्ठने क्योंकि अपना देखे स्क्रले टीवी स्क्रिने देख स्क्रले देख दुटो टेलिफोन नम्बर जाच्छे दुटो टेलिफोन नम्बर किन्तु आपनारा फोन करे आपनादेर शारीरिक जेकोनो प्रॉब्लेम निये किन्तु क्वेश्चन राखते पारें डाक्तार बाबुर काछे आमादेर साथे किन्तु उपस्थित आछेन आमादेर स्वनामधन्य डाक्तार किन्तु उपस्थित आछेन ताके स्वागत जानाबो आमादेर स्टूडियोते उपस्थित आछेन एनबीपी यूनानी आयुर्वेदा रिसार्च सेंटारेर एसएमओ डॉक्टर विनोद सिंह नमस्कार सर। नमस्कार सर। प्रत्येक दिन तो अनेक किछु निये कथा बोली कल के एंकिलोजिन पंडालाइसिस निये कथा बोलछिलाम किन्तु किछु कथा हय तो अनेक बाकी थेके गेछे किन्तु एकटा माने एकटा एपिसोडते कखनो सम्पूर्ण आलोचना करा जाए ना प्रत्येकटा विषय निये किन्तु ओरकम भावे आलोचना करा जाए ना सेई कारणेई किन्तु आजके एई टपिकटा आबारो राखा होयेछे एंकिलोजिन पंडालाइसिस निये किन्तु आजके टपिकटा एई कारणे आबारो रेखेछि कारण आमादेर दर्शक बंधुदेर किन्तु अनेक क्वेश्चन आछे তারা কিন্তু মানে সোশ্যাল মিডিয়াতে তারা জানিয়েছেন যে তাদের এটা নিয়ে আরো কিছু জানার আছে বিস্তারিতভাবে সেই কারণে কিন্তু স্যার তাদের রিকোয়েস্টে কিন্তু এই টপিকটা আবার রাখা হয়েছে এবং এটা নিয়ে আমি আপনাকে ফার্স্ট কোশ্চেন এটাই করব যে অ্যাঙ্কিলোজিন পন্ডালাইসিসের মানে আমাদের অর্গানে আমাদের বডিতে যেটা যে সূত্রপাত হচ্ছে এটা কিভাবে সূত্রপাত হচ্ছে মানে আমরা বুঝবো কি করে না সবথেকে আগে মানে আমাদের দর্শকদেরকে আমি थैंक यू बोलते चाहिए क्यों कि तारा एतो सीरियसलि प्रोग्राम के फलो करछेन सोशल मीडिया ओनारा फलो करछेन जार जन्य प्रचंड प्रश्न ओनारा करछे किन्तु एकटाई कथा आपनादेरके बोलबो कि यूट्यूबेर मध्य जदि आपनारा प्रश्न करें ताले एनाराई आपनादेरके उत्तर देबेन आर आपनारा जदि फेसबुके जदि फेसबुक अकाउंटर मध्य जो अपनी हमें चैनल के मैं चैनल मध्य जो जेको प्रश्न जो करें और उत्तर देव कन्फार्म देव हाँ ये सत्य कथा कि कल के अनेक चेष्टा कर एनकोलाइजिंग स्पन्डोलाइसिस सम्पर्के अनेक किछु आपनादेरके जानाय किन्तु पेशे मैं आमादेर दर्शकरा एतो तारा एतो निजे प्रब्लेम दिए एतो भुगछेन कि तारा एतो फोन करे फेलेन लाइव प्रोग्रामेर मध्य कि जेटार मध्य ओर प्रब्लेम सल्व करते करते गए निजे सबजेक्ट भूले जाए तेजी निजे दुखित और थैंक्स बोलब मैडम के क्यों इन हाँ मन करिए दिलें क्यों कि कल के मने ना कि हमें क्यी बोले फेले एनकोलाइजिंग स्पन्डोलाइसिस इनी खूब सुंदर प्रश्न कर बुझब कि आपनी कि बुझबें कि आपनी मारात्मक रोग थे आक्रांत हो क्यों एक कथा मने रखबें जदि भगवान एसे आमाके जदि प्रश्न करे तोमाके आमी दुटो रोगेर मध्ये एकटा अपशन दिते चाई जेकोनो एकटा अपशन तुमी चूज करते पारो कोन माने कोन अपशन नेबेन आर उनी जदि दुटो रोगेर मध्ये एकटा कैंसर दें और एकटा एंकोलाइजिंग स्पन्डोलाइसिस दें तो आमी निश्चय आमी आपनादेर सामने बुक फुलिए बोलते पारी कि आमी भगवान के एटाई बोलबो कि भाई आपनी आमाके कैंसर दिए दें केन कि कैंसारेर जन्य तो इट हैज नो आंसर अकॉर्डिंग टू मॉडर्न साइंस इट हैज नो आंसर आयुर्वेदर जन्य होते पारे आंसर आज किन्तु ओर मध्य कि हो ना कि कैंसर मध्य टाइम बाउंड ट्रिटमेंट टाइम बाउंड अपना लाइफ स्पैन थे एत दिन अपनी बाँचें और मध्य आपके चले जो किन्तु एंकलोजिंग स्पन्डोलाइसिस लाइफ बाउंड मैं लाइफ टाइम नहीं कि आपनी कत दिन बाँचें जत दिन बाँचें तत दिन प्रत्येक दिन प्रत्येक मुहूर्ते आपके मुड़े मुड़े बाँचते हैं प्रत्येक मुहूर्ते अपनी भगवान के डाकबें कि हे भगवान आर बरदात हा एबारे तुले फिलु किन्तु भगवान तुलबे ना क्योंकि ये शास्तिटा हे सब भयंकर शास्ति जेटा के आयुर्वेदर मध्य बला है अस्थिमज्जा गतबाद किछु किछु जायगाते आयुर्वेदर मध्य बला अस्तम्भवाद मैं पूरा बडीटाई फिक्सड हो गेल माने आपनी पुतुल खाली पलक नाड़ाते पारेन आर किछु करते पारेन ना घुमाते गेले आपनाके तीन जन कोले तुलबे एकदम जेमनि हय ना ठाकुर देखेछेन ठाकुर के जो गाड़ी तुलते हैं तो की भावे लोकरा तुले आबार गाड़ी थेके नामिये गंगाते जो भाषाते हैं तो की भावे उनारा भाषान इटा तो अपनारा देखेछेन ठीक आपनी सेई मतनी आपनी हो जाबेन एबार रइलो प्रश्नटा कि करे बुझबो कि आमी कोनो भयंकर रोग थेके आक्रांत होच्छि कि होच्छि ना एनक्लोजिंग स्पन्डोलाइसिस सबथेके मेजर पॉइंटटा बोले दिई देखबेन कोमरेर मध्ये जदि कंटिन्यूसलि व्यथा होच्छे
মানে আজকে হলো কালকে হয়নি পরশুদিন হলো আবার দুদিন হয়নি তৃতীয় দিন হলো হয়নি তো একটু সিরিয়াস হয়ে যাবে আর আমি এটাও জানি কি যে বা যারা আমাদের টিভি প্রোগ্রাম দেখছেন তাদের সবারই নিজের হাউস ফিজিশিয়ান আছে যখনই আপনার শরীরের মধ্যে নতুন যদি কোনো ঘটনা যদি ঘটে তো প্রথম আপনাদের কাজ হচ্ছে নিজের ফ্যামিলির হেড মানে হেড অফ দ্য মেম্বার মানে আমার পরিবারের মধ্যে যে সবথেকে বড় তাকে আমাদের জানানো কি যেমনি আমার বাড়িতে আমার মা সবথেকে বড় আমি আমার যদি কোনো কিছু হয় তো আগে প্রথম কাজই হচ্ছে আমি নিজের মাকে জানি মা আমার এইটা হচ্ছে এবার মা যত বোঝে তত আমাকে একটু জ্ঞান দিয়ে দেয় বা কিছু বলে দেয় আর না হলে মা এটাই বলে দেয় যে ডাক্তারবাবুকে দেখা তো আমাদের হাউস ফিজিশিয়ানকে গিয়ে দেখাতে কোনো লজ্জা দ্বিধা নেই শিখতে কখনো বয়সের দরকার পড়ে না আপনি বুড়ো বয়সেও শিখলে আপনি দেখবেন জ্ঞানী হতে পারেন এই জন্য আমার কোনো এ না কি আমি আয়ুর্বেদ করি তো আমি নিজের হাউস ফিজিশিয়ান আমার অন্য প্যাথির এই জন্য না আমি খালি ওনার অ্যাডভাইসটা মা শুনতে যাই কি উনি কী ভাবছেন আমার যে কোমরের মধ্যে প্রত্যেক একদিন দুদিন অন্তরে অন্তরে ব্যথা হচ্ছে এইটা নিয়ে উনি কী চিন্তা ভাবনা করছেন এইটার জন্যে ডক্টর সিং নিজের হাউস ফিজিশিয়ানের কাছে যায় নাই তো হামসে জাদা থোড়েই ও কু জানতে এইটা হলো একটা কথা তো এই জন্য আমি আপনাদেরকে এটা আমি নিজের ওপরে নিয়ে বলেছি এখন আপনাদের জন্য বলছি যদি আপনার শরীরের মধ্যে যদি সকালবেলা ঘুম থেকে উঠে কিছু নতুন ঘটনা দেখছে নিজের শরীরের মধ্যে তো দয়া করে এই দিক ওই দিক না মানে নাক কান না দিয়ে ডাইরেক্ট নিজের হাউস ফিজিশিয়ানের সঙ্গে কন্ট্যাক্ট করুন উনি আপনাকে বেশ কিছু ইনভেস্টিগেশন করতে দেবেন বেশ কিছু রিপোর্ট করতে দেবেন ওই রিপোর্ট থেকেই উনি বলে দিতে পারবেন কি আপনার প্রবলেমটা কোথায় এবার যখনই উনি আপনাকে এটা বলে দিচ্ছেন কি আপনার এই প্রবলেমটা হচ্ছে এটা অটো ইমিউনো ডিজিজ অটো ইমিউনো ডিজিজের মানে হলো এই মানে বেশ কিছু প্যাথি আছে মানে আয়ুর্বেদ ছাড়া কি অটো ইমিউনো ডিজিজের মানেই ওনারা বলেন কেন হলো কিসের জন্য হলো আমরা জানি না কেন হলো কিসের জন্য হলো জানি না তো যখন তুমি জানো না তাহলে ট্রিটমেন্টটা করবে কেন এই জন্য ওনারা ট্রিটমেন্টও করেন না ওনারা ডাইরেক্ট নিজের হিসেবেই বলেন কি ভাই তোমায় যতদিন বেঁচে থাকবে ততদিন তুমি তোমাকে ওষুধ খেতে হবে বলবো আরও বলবো কিন্তু তার মধ্যে কেউ এসে গেছে আমাদের সঙ্গে লাইনে আমি আগে ওনার কথাটা শুনি তারপরে আপনাদেরও প্রশ্নের উত্তরটা দেব নমস্কার কে বলছেন নমস্কার ম্যাডাম আমি সমীর দাস বলছিলাম পাঁচপুরা থেকে আচ্ছা বলুন কি সমস্যা আছে সমস্যা বলতে ম্যাডাম আমার তিন দিন ধরে পিঠে খুব ব্যথা আপনার পেট পরিষ্কার কতদিন ধরে হচ্ছে না দাদা আপনার আজকে কি সকালবেলা পেট পরিষ্কার হয়েছিল না আজকে নরমালই হয়েছে আজকে নরমাল হয়েছে আর কালকে হয়েছিল কালকে ঠিকঠাক হয়নি পরশু দিন হয়েছিল তিন দিন ধরে আপনি বলছেন না এই জন্য তিন দিন পিঠে দিকে একটু টান পড়ছে শুধু আচ্ছা প্রথম কথা আপনার আজকেও পেট পরিষ্কার হয়নি দাদা একটু মনোযোগ দিয়ে একটু চিন্তা ভাবনা করুন দেখবেন আপনার আজকেও পেট পরিষ্কার হয়নি যে মানুষের দুদিনের পেট পরিষ্কার হয়নি ও তৃতীয় দিন যদি বলে আমার পেট পরিষ্কার হয়েছে তখন পিঠের ওই ব্যথাটা কমে যাওয়া উচিত আপনি হতে পারে মনের মধ্যে ভয় পাচ্ছেন ওইটা কোনো হার্টের প্রবলেম না তো ঠিক বলছি ভয় পাচ্ছেন না হ্যালো হ্যালো আপনি কি শুনছেন তো আমি কি বলছি আপনার পিঠের কোন দিকে বাঁ দিকে ব্যথাটা হচ্ছে না দাদা এটা কিছুই না একটা কথা সবসময় মনে রাখবেন ডাক্তার এবং উকিলকে নিজের কোনো কথা লোকাবেন না না হলে আপনারই লস হবে আপনি আজকে বললেন না কি আমার আজকে ভালো পেট পরিষ্কার হয়েছে তা আপনি এক নম্বর ডাহা মিথ্যে কথা বলেছেন আপনার আজকেও পেট পরিষ্কার আর এটা আপনার গ্যাসের প্রবলেম আগে পেট পরিষ্কার করুন দেখুন পেট পরিষ্কার করলেই এই ব্যথাটা আপনার ঠিক হয়ে যাবে এর জন্যে আমাদের কাছে আসার দরকার নেই খালি একটু নিজের অভ্যেসটা একটু চিন্তা মানে একটু চেঞ্জ করুন খাবার এর মানেই হয়ে যাদের পেট পরিষ্কার হয় না তার মানে কী হয় তাদেরকে আমরা একটাই কথা বলি আপনার পেট পরিষ্কার কিছুই হচ্ছে না কেন আপনি খাবারটা ভালো করে হজম করতে পারছেন না আর আপনি যদি খাবার যদি ভালো করে হজম না করেন তাহলে ওই খাবারটা বেরোবেই না আপনার শরীর থেকে ওই শরীরের মধ্যেই রয়ে যাবে আর আপনার দয়া করে একটু কথাটা মনোযোগ দিয়ে সবাই শুনবেন ফোনটা একটু পরে করুন আমাদের শরীরের মধ্যে কোনো ফ্রিজ নেই আমাদের বডিতে সবসময় টেম্পারেচার থাকে আমাদের বডিতে যখনই টেম্পারেচার থাকবে না তখন এটাই ভেবে নেওয়া উচিত কি সামনেওয়ালা মানুষ আর এই পৃথিবীতে নেই ও চলে গেছে তখনই শরীরটা ঠান্ডা হয়
তো যে কোনো খাবারের জিনিস গরম জায়গাতে রাখলে নষ্ট হয়, বাজে গন্ধ হয়, প্লাস ওর মধ্যে বাজে ফার্মেন্টেশন হয়ে যায়। তো ওইটাও ঠিক ওইভাবেই আমাদের শরীরে, আমি আজকে যেটা খেয়েছি কালকে যদি ওই 24 ঘন্টার মধ্যে ওই খাবারটা আমি যদি মানে ওর এক্সক্রিটরি প্রোডাক্টগুলো যদি শরীর থেকে বার করে না ফেলতে পারি, ওই জিনিসটা আমার শরীরের মধ্যে পৌঁছে যাবে। আর ও যখন পৌঁছে যাবে তখন বিচ্ছিরি জিনিস করবে, মুখ থেকে ফাউল স্মেল মানে বিচ্ছিরি গন্ধ আসবে, জিভের উপরে একটা মানে হোয়াইট কোটিং হবে, বুক জ্বালা করবে, গ্যাস ফর্ম করবে। যেমনি এই একটু আগে ভাইটা ফোন করেছিল না কি আমার পিঠে ব্যথা, ওর অলরেডি ও ভয় পেয়ে গেছে কি ওর হার্টের কোনো প্রবলেম হয়েছে কিনা। আর এই জন্যই তো সব চিকিৎসকরা বসে আছে কি এই সব প্রবলেম নিয়ে তুমি আমার কাছে আসো, আর কিছু করি বা না করি এনজিওগ্রাম করাবো, এনজিওগ্রাম করিয়ে তো আমি তো জানি রিপোর্টটা ভালো আসবে, কিন্তু আমার বাড়িতে 50% টাকাটা তো এতে যাবে, আর আমার ফিসটা তো তোমাকে দিতেই হবে। তো দুটো জিনিস আমার লাভই আছে। তো আপনাদের মতন পেশেন্টকে সব চিকিৎসকরা খোঁজে, কিন্তু বা দুঃখের ব্যাপার এনবিপি ইউনানি এবং আয়ুর্বেদ রিসার্চ সেন্টারের কোনো চিকিৎসকরা এমনি চায় না। আমরা চাই কি আপনারা সুস্থ থাকুন, খাবার হজম হচ্ছে না কোনো দরকার নেই, খাবারের সঙ্গে উষ্ণ গরম জল খান, ঠান্ডা জল 45 মিনিটের পরে খাবেন, রাত্রিবেলা ঘুমাবার সময় এক গ্লাস উষ্ণ গরম জল এক চিমটে বিট লবণ দিয়ে খেয়ে ঘুমান, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি মুখে এক গ্লাস উষ্ণ গরম জল নিয়ে কুলকুচি করে কুলকুচি করা জলটা গিলে নেন, তারপরও দেখুন তো আপনার পেটটা ভালো হচ্ছে কি হচ্ছে না। আরও বলবো, আগে শুনে নি কেউ আছে আমাদের সঙ্গে। নমস্কার, কে বলছেন? দেখুন মানুষ যখন 50 বছরের ওপরে হয়ে যায় তখন আমাদের ডিটুরেশনের পিরিয়ড আছে, মানে আমরা কি করি না কি ধরুন বলাই আছে কি 22 বছর 24 বছর অবধি আপনার হাইট বাড়বে, 24 বছর পরে হাইটটা স্টপ হয়ে যায়, এরপরে আপনার শরীরের মধ্যে ইনার গ্রোথটা হয়, ইনার গ্রোথটা হতে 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 একটা নর্মালি ওইটা 45 ইয়ার্স অবধি হয়, 50 ইয়ার্সের পর ওই গ্রোথটা আবার ওইখানে আটকে যায়, আর 50 প্লাস যদি হয়ে যায় তখন গ্রোথটা নিচে পড়তে আরম্ভ করে, যেটা লাস্টে আমাদেরকে শ্মশানে নিয়ে চলে যায়। তো আপনারও যখন মানে 50-এর ওপরে আপনার বয়স হয়ে গেছে, মানে কি ডিটুরেশনের পিরিয়ড, এখানে আটকানোর খুব দরকার আপনার। আপনার এটা জেনে নেওয়া দরকার কি আপনার খাবারটা হজম হচ্ছে না কেন, কারণটা কি লিভার ভালো কাজ করছে না, প্যানক্রিয়াস ভালো কাজ করছে না, গল ব্লাডার ভালো কাজ করছে না। মানুষ যখন কোনো খাবারটা খুব তাড়াতাড়ি হজম যদি করতে যদি ইচ্ছে হয় কি মানে যখন মানুষ এটা ভেবে নিচ্ছে কি আমার খাবার হজম হচ্ছে না, তো আপনি নিজের বউকে জিজ্ঞেস করবেন কি আপনার বউ যখন মাংসটা রান্না করে যখন মাংসটা কষে যায় তখন আপনার বউ ওই মাংস কষা মাংসের মধ্যে কি জলটা দেয়, ঠান্ডা জল দেয় না উষ্ণ গরম জল দেয়, কি জল দেয় জানেন আপনি? না আমি সেটা তো থাকি না, আমি বলবো কি করে। ও আপনি বিয়ে করেননি? আমার যত বাঙালি বন্ধুরা আছে আমরা পিকনিকে যখন কলেজ লাইফে পিকনিকে যেতাম তখন ওরাই নিজের হাত থেকে রান্না করতো, আমি নিজের চোখ থেকে দেখেছি। আমি যদি জানতে পারি তো আপনি জানতে পারেন না কেন? আগে হতো, ব্যাপারটা হচ্ছে শুনুন, এখন তো মানে পিকনিক যাওয়া মানে রান্না গাড়ি সঙ্গে চলে যাচ্ছে। শুনে যান তাহলে আমি জেনে গেছি আপনি কি কি কাজ করেন আপনি। আমি ওই ফার্নিচারের কাজ করি। মানে মিস্ত্রি না ফার্নিচারের দোকান আছে? আমি কন্ট্রাক্টর। হ্যাঁ কন্ট্রাক্টর আছে। আপনি যে বউকে বৌদিকে জিজ্ঞেস করবেন বৌদি আপনাকে ডাইরেক্ট বলবে কি মাংসটা যখন কষে যায় তখন উষ্ণ গরম জল দেয়, আর আপনি যদি প্রশ্ন করেন কি কেন উষ্ণ গরম জল দাও তো বৌদি একটাই কথা বলবে উষ্ণ গরম জল দিয়ে মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়। তো যখন আপনি এটাই জেনে গেছেন কি আপনি কোনো খাবার হজম করতে পারছেন না তো কেন খাবারের সময় কেন ঠান্ডা জল নিয়ে বসেন টেবিলে, টেবিলে কেন ঠান্ডা জল আবার নর্মাল জল নিয়ে বসেন? আপনি একটা কাজ করবেন আজ থেকে, এই যে রাত্রির বেলায় আপনি ডিনার করবেন কি করবেন না কি রেগে মেগে খাবার বন্ধ করে দেবেন?
তো আজকে যখনই আপনি খেতে বসবেন আমার জন্য একটা কাজ করবেন, জাস্ট এটাই ভেবে নেবেন যে আজকে আমি ডক্টর বিনোদের জন্য এই কাজটা করব, নিজের জন্য না, আপনি আমার জন্য কাজ করবেন। এক গ্লাস উষ্ণ গরম জল নেবেন আর খাবার নিয়ে খেয়ে নেবেন, তারপরে উষ্ণ গরম জলটা গিলে নেবেন, আর তারপরে যদি আপনার ইচ্ছে করে কি না আমাকে ঠান্ডা জল খেতেই হবে তো ওইটা 45 মিনিট পরে খাবেন, এটা হলো একটা কথা। দ্বিতীয় কথাটা শুনুন, আজকে রাত্রিবেলা যখন ঘুমাতে যাবেন তখন এক গ্লাস উষ্ণ গরম জল তার মধ্যে এক চিমটে বিট লবণ দিয়ে গিলে খেয়ে নেবেন। কালকে সকালবেলা ঘুম থেকে উঠে বাসি মুখে কুলকুচি করা যাবে না, এক গ্লাস উষ্ণ গরম জল কুলকুচি করবেন গিলে নেবেন, আর কালকে 10টা নাগাদ ফোন করে জানাবেন কি ডক্টর বিনোদ সিং যে কথাগুলো বলেছিল ঢপ মেরেছিল না ভালো কথা বলে, আর ভালো যদি কথা বলে থাকি তো ওই হেল্পলাইন নম্বরে ফোন করে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন। কেন কি বর্ধমানেও আমাদের চেম্বার আছে যেখানে প্রত্যেক মাসে 15 দিন অন্তরে আমাদের সিনিয়র ফিজিশিয়ানরা যা, তো আলটিমেটলি এটা তো বললাম আপনার প্রবলেমটাকে সলভ করার জন্য, কিন্তু আপনার অর্গেনটা যেটা কাজ করছে না ওই সব অর্গেনকে তো কাজ করাতে হবে, ওদেরকে ইয়াং করতে হবে, ওরা ইয়াং হলে আপনি ইয়াং হবেন, কমসে কম হামকো দেখ লো ইয়ার, আপনার যা বয়স আছে তার থেকে খুব বেশি হলে 3 বছর আমি ছোট, লেকিন আপনার সঙ্গে দাঁড়ালে সবাই আপনাকে বলবে কি আপনি নিজের বড় ছেলের সঙ্গে দাঁড়িয়ে আছেন। তো নিজেকে যদি সুস্থ রাখতে আপনারা চান তো দয়া করে শরীর চর্চার উপরে মনোযোগ দিন। রূপচর্চার জন্য তো অনেক ম্যাডাম খুব রূপচর্চা করেন, জিজ্ঞেস করুন, মানে ইনি না আমারও বাড়ির ম্যাডামটাও রূপচর্চা করেন, আমি ওনাদেরকে বোঝাতে বোঝাতে হেরে গেছি কি রূপচর্চা না করে শরীরচর্চা করুন, শরীরচর্চা করলেই আপনি খুব, রূপচর্চা করার দরকার পড়বে না, অনেক স্যালুন অনেক বিউটি পার্লার সব বন্ধ হয়ে যাবে, ইভেন টিভির মধ্যে বিরাট বিরাট প্রোডাক্ট নিয়ে মানুষরা বসে থাকে, আমি তো বলি কি একটু আমার সঙ্গে একটু বসে দেখা, আমার লিভার ভালো নেই, চেহারার মধ্যে কালো কালো ছোপ এসে গেছে, ওনারা বলছেন এটা ক্রিম মাখো ফর্সা হয়ে যাবে, ভাই ক্রিম মেখে যদি মানুষরা ফর্সা হতো তো রামদেব বাবা কোনো ভুল কথা বলেনি কি মোষের গায়ে ক্রিমটা মাখো, ও যদি ফর্সা হয়ে যায় তাহলে ভাববো কেউ ফর্সা হয়ে গেছে, আফ্রিকান কান্ট্রির আমাদের মা বোনদেরকে ওই ক্রিমটা দিতে হয় কে ভাই আপনারা এটা মাখুন আপনারা ফর্সা হয়ে যাবে, সবই আপনারা জানেন, কিন্তু তারপরেও আপনারা বোকা সাজেন, আর আপনারা এই যে বোকা সাজেন এর জন্য আমাদের মতন মানুষরা আপনাদেরকে বোকা বানায়, আমিও বানাই নাকি না সেটা হতে পারে না, একদমই তাই, মানে আপনাকে যেরকম ভাবে বললেন ডাক্তারবাবু সেরকম ভাবে কিন্তু আপনি ডাক্তারবাবুর মানে যেইটা টিপসটা দিলেন সেই টিপসটা কিন্তু আপনি সেরকম ভাবেই ফলো করুন, দেন কিন্তু আপনি হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনার নিয়ারেস্ট কোন চেম্বারটা হবে সেই চেম্বারে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কিন্তু একদিন চেম্বারে চলে এসে ডাক্তারবাবুদের সাথে যোগাযোগ করুন এবং কথা বলে দেখুন যে আপনার সমস্যাটা সমাধান হতে পারে কি না, নিশ্চয়ই হবে, সমস্যাটা সমাধান হবে বলেই কিন্তু আপনাদেরকে চেম্বারে আসতে বলা, আপনাদের সবার উদ্দেশ্যে কিন্তু আমি হেল্পলাইন নাম্বারটা বলে দেব 8983025527, আরেকটা নাম্বার হচ্ছে 9830235537, এই দুটো হচ্ছে হেল্পলাইন নাম্বার, এই দুটো নাম্বারে কিন্তু আপনারা কল করে আপনাদের সমস্যাগুলো নিয়ে কিন্তু কথা বলে চেম্বারে সরাসরি আসতে পারেন, আর আপনারা জানেন এটা লাইভ ফোনিং অনুষ্ঠান, আপনাদের যে কোনো সমস্যা শারীরিক যে কোনো সমস্যা নিয়ে কিন্তু আপনারা প্রশ্ন রাখতে পারেন এই লাইভ ফোনিং অনুষ্ঠানে, কী করতে হবে তার জন্য কিন্তু দেখুন টিভি স্ক্রিনে দুটো টেলিফোন নাম্বার যাচ্ছে স্ক্রলে, টিভি স্ক্রিনে দেখুন স্ক্রলে দুটো টেলিফোন নাম্বার যাচ্ছে, ওই টেলিফোন নাম্বার দুটোতে কিন্তু আপনারা কল করে আপনাদের যে কোনো প্রশ্ন কিন্তু রাখতে পারেন ডাক্তারবাবুর কাছে, ডাক্তারবাবু কিন্তু আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেবেন এবং কিন্তু সমাধান দেওয়ারও চেষ্টা করবেন। কলকাতায় কোথায় কোথায় চেম্বার আছে সেটা কিন্তু আমি বলবো, হাতিবাগানে আপনারা পেয়ে যাচ্ছেন প্রত্যেক বুধবার, লেন্স টাউনে কালীঘাটের লেন্স টাউনে পেয়ে যাচ্ছেন প্রত্যেক মঙ্গলবার এবং কিন্তু মেটিয়াবুঝেও পেয়ে যাচ্ছেন, এতগুলো চেম্বার কিন্তু কলকাতাতে আছে, মেন মেন জায়গায় চেম্বারগুলো আছে আপনাদের সুবিধার জন্য। আমরা একটু আলোচনাতে ফিরে আসবো, ডাক্তারবাবু আমি কালকেও জিজ্ঞেস করেছিলাম কিন্তু আজকে আরেকবার জিজ্ঞেস করছি এই প্রশ্নটা, এই কারণেই আমাদের দর্শক বন্ধুদের সুবিধার জন্য একটু জিজ্ঞেস করছি যে অ্যাঙ্কিলোজিং স্পন্ডাইলাইসিস হলে মানে বডিতে তো অনেক রকম প্রবলেম হয় কিন্তু আমার কাছে কথা হচ্ছে যে মেন কোন জায়গাটাতে প্রবলেম হয় এরকম কিন্তু স্পেসিফিক কোনো অর্গান আছে? বলছি
দেখুন অ্যানকিলোইডিং ইজ মনোলাইসিস যে কোনো জায়গাতে হতে পারে, ওর মধ্যে প্রথম এফেক্ট করে আমাদের কোমরটা, স্যাক্রোইলিয়াক জয়েন্ট। আচ্ছা, স্যাক্রোইলিয়াক জয়েন্ট যদি এক অপরের সঙ্গে যদি ফিউজ হয়ে যায় মানে আটকে যায়, তো ওরা স্পাইনের উপর একটা চাপ ক্রিয়েট করে, একটা প্রেশার ক্রিয়েট করে। দেখবেন আপনি যখনই কোনো জিনিসকে নিচে থেকে চেপে যখন চাপবেন তখন দেখবেন ওপর থেকে ও ধীরে ধীরে বেঁকে যেতে আরম্ভ করবে। এই জন্যে বলা হয়, মানে আমরা বলি না, এটা মডার্ন সায়েন্সের লোকরাই বলে, ব্যাম্বু স্পাইন, মানে বাঁশের মতন পুরো শরীরটা হয়ে যাবে, মানে আপনি সোজা দাঁড়াতে পারবেন, আপনি ধীরে ধীরে আপনার মাথাটা ঝুঁকতে আরম্ভ করবে আর আপনি আর মাথাটাকে সোজা করতে পারবেন না। এটাই কেউ আছে ফোনে? হ্যাঁ, আমাদের সাথে অবশ্যই পরবর্তী বন্ধু চলে এসেছে। নমস্কার, কে বলছেন? নমস্কার, আমি অভিমন্ডল বলছি সোনারপুর থেকে। আচ্ছা, কি প্রশ্ন আছে বলুন। সমস্যা হচ্ছে আমার একটু ভাইয়ের সম্পর্কে জানবো। আচ্ছা, ভাইয়ের সমস্যা বলুন, ভাইয়ের কি সমস্যা আছে? ভাইয়ের সমস্যা হচ্ছে খেতে চায় না, যা কিছু দিনে অল্প খাওয়া সব ফেলে দিয়ে পারে। বয়স কত? বয়স 7-8 বছর। 7-8 বছরের বয়স? হ্যাঁ। পায়খানা কেমন হয় ওর? পায়খানা ওর মাঝে মাঝে হয় না ঠিকঠাক। বলুন আপনার বয়স বলুন দাদা, একটু বলবেন কেন? আপনার বয়সটা তো মনে হচ্ছে 25-26 বছরে আর আপনি বলছেন আপনার ভাই 7 বছরে। হ্যালো, হ্যাঁ, আপনার বয়স কত? আমার বয়স 28 আর আপনার ও ছোট ভাই 7 বছরে। হ্যাঁ, বড় ডিফারেন্স আছে। কোন কাজিনস হতে পারে এটা? মানে আপনার নিজের না কাজিন, এটা বলুন। কাকু কাকু কাকু। হ্যাঁ, তো এটা বলুন কি আমার কাক, আমি তো ঘাবড়ে গেলাম কি আপনার আওয়াজ থেকে মনে হচ্ছে কি আপনি 25 বছরের ওপরে আর আপনি বলছেন আপনার ভাইয়ের বয়স 7। প্রথম কথা আপনাকে এটা জানতে হবে কি আপনার ওই ভাইটা মানে কাকুর ছেলে, ওর ও বাথরুমে কতক্ষণ সময় লাগে, ও যখন টয়লেটে যায় কতক্ষণ সময় লাগে, রোজ যায় কি যায় না, একদিন অন্তরে যায় কি দুদিন অন্তরে যায়, আপনি কি এসব কিছু জানেন? আমাদের সঙ্গে কথা বলতে আরম্ভ করেন। মনে রাখবেন প্রত্যেক মঙ্গলবার সোনারপুর থেকে খুব কাছাকাছি হবে আপনার বালিগঞ্জ স্টেশন আর আমাদের লেস ডাউন চেম্বারটা, মানে হাজারা মোড় কালীঘাট মোড় থেকে একদম কাছাকাছি, মানে আপনি বালিগঞ্জ স্টেশনে যদি নামেন খুব সুন্দর কমিউনিকেশন আছে, ওইখান থেকে আপনি আমাদের চেম্বারের কাছে আসতে পারেন। তো বাচ্চার ছেলে তো, আপনিও কিছু জানেন না কেন? আমি এখন যখন প্রশ্ন করলাম আপনি কোনো উত্তরই দিলেন না, একটা অন্যর কথা শুনে আপনি ফোন করে দিলেন। দেখুন আপনার এটা জানার দরকার কি ফোনের মানে ও পারে কে বসে আছে? ও পারে ডক্টর বিনোদ সিং বসে আছে। আমার সঙ্গে যদি কথা বলতে হয় পুরো গল্প মানে পুরো জিনিসটা সামনে রেখে কথা বললে আমি আপনাকে খুব সুন্দর ডাকতামও না, আপনাকে সিম্পল অ্যাডভাইস দিয়ে দিতাম এই কাজটা করুন, দেখবেন আপনার ভাইটা ঠিক হয়ে যাবে। কিন্তু তো আপনি ইনকমপ্লিট উত্তর দিলেন, আপনি নিজেও জানেন না আপনার ভাই কতদিনের পর পায়খানাতে যায়, পায়খানাতে গেলে ক ঘন্টা পায়খানাতে বসে গান গায়, এসব তো কিছুই আপনি আমাকে বলতে পারেন। এই জন্য আমি দুঃখিত কি আমি আপনাকে কোনো টিপস দিতে পারিনি। হ্যাঁ, আপনাকে একটা জিনিস অ্যাডভাইস দিতে পারি, আপনি নিজের কাকু এবং কাকিমাকে বলুন কি আপনার মানে ভাই মানে ভাইটাকে নিয়ে যে কোনো মঙ্গলবার সন্ধ্যাবেলা 3টে থেকে আমরা 7টা অবধি ঢাকা আমাদের লেস ডাউন চেম্বারের মধ্যে, লেস ডাউনের কাছে আমাদের চেম্বারে ওইখানে আমরা পেশেন্ট দিই, কিন্তু তার আগে ওনাদেরকে আমাদের হেল্পলাইন নম্বরে ফোন করে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমি কথা দিচ্ছি কিছুদিন ওষুধ যেভাবে আমরা বলবো থাকতে ঠিক সেইভাবে আপনার যদি ভাইটা থাকে তাহলে খুব সুন্দর ওর শরীরের ওপরে একটা ডেভেলপমেন্ট হবে। আজকেও বলে দিচ্ছি নাম, হেল্পলাইন নম্বর তো যাচ্ছে, ওইখানে ফোন করে আপনি আমাকে গালাগালিও দিতে পারেন, আপনার ভাইয়ের হেলথটাও ভালো না, ঠিক আছে? ওর আপনার ভাইয়ের মুখ থেকে একটা বাজে গন্ধ আসে, এটাও একটু সকালবেলা কালকে ঘুম থেকে উঠে না প্রথম নিজের নাকটা ওর ভাইয়ের মুখের মধ্যে ঢুকিয়ে রাখবেন, দেখবেন একটা বিচ্ছিরি গন্ধ পাবেন। তো আপনার বোঝা দরকার আপনি নিজের ভাইকে ভালোবাসেন, এর জন্য থ্যাংক ইউ ভেরি মাচ, কেন আমিও নিজের ভাইদেরকে ভালোবাসি, আপনিও আমার একটা ভাই হলেন, ভাইকে ভালোবাসা উচিত, লেকিন ওকে সৎ মানে সঠিক পথটা দেখানোটা আরও বেশি উচিত, কেন আপনি তো 28 ইয়ার্স ওল্ড। তো আমি আপনাকে এটাই বলবো কি আপনি হেল্পলাইনে ফোন করুন, হেল্পলাইনে ফোন করে একটা অ্যাপয়েন্টমেন্ট নেন যে কোনো মঙ্গলবার, আর যদি আপনি বলেন কি আপনার মঙ্গলবার না তো আপনাকে বলে দিই
প্রত্যেক বৃহস্পতিবার সোনারপুর থেকে আমতলা মানে বারুইপুর থেকে যে রাস্তা যায় আমতলা মানে ডায়মন্ড হারবার রোডের উপরে ওইখানেও আমাদের চেম্বার আছে, যেখানে আপনি প্রত্যেক বৃহস্পতিবার 12টা থেকে 4টেও 5টা অবধি আপনি আমাদেরকে পাবেন। তো যে কোনো জায়গাতে এসে একবার পেশেন্টকে নিয়ে আমাদের সঙ্গে দেখা করুন, দেখা করার পরেই আমরা বলে দিতে পারি কি কতদিন আপনার ভাইটা ওষুধ খাবে, কতদিন আমাদের অ্যাডভাইসটাকে মেনটেন করবে আর কতদিনের মধ্যে ও ভালো হবে। পরবর্তী বন্ধু কিন্তু আমাদের চলে এসেছেন, দেখে নেব কে আছেন। নমস্কার, কে বলছেন? হ্যাঁ নমস্কার, আমি শ্যামবাজার থেকে বলছি। আচ্ছা, শ্যামবাজার থেকে কে বলছেন দিদি, একটু নামটা বলুন। আমি আসলে আমার শাশুড়ির কথা একটু বলবো। হ্যাঁ দিদি শুনবো শুনবো। দিদি প্রথমে আপনার নামটা একটু বলুন। আপনাকে দেখেই ডাক্তারবাবু বুঝে গেছে আপনার কাছে প্রচুর টাকা আছে। আপনার মতন মহান মানুষকে পা ছুঁয়ে নমস্কার করার পরে ডক্টর বিনোদ সিং ধন্য হয়েছে। এই ডাক্তারটা কিভাবে ভাবলো একটা 80 বছরের বয়সের মহিলা মানে ওই হাড় ভেঙে গেছে তো অপারেশন করতে হবে। আর আপনারাও আর আপনি বলছেন আপনার কাছে টাকা নেই, আপনার কাছে টাকা না থাকলে আপনি যেতেনই না। আপনি তো চাইছিলেন ওই চেঁচামেচি আপনার শাশুড়ি চেঁচামেচি করছে রাত্রির বেলা, আপনাদের ঘুম ভালো হচ্ছে না, এই জন্য চলো যতদিন নার্সিং হোমে থাকবে বা হসপিটালে থাকবে ততদিন তো শান্তিতে থাকবে। আরে দিদি সবসময় মনে রাখবেন বুড়ো বয়সে আপনারা প্রত্যেক বইতে গল্পর বইতে সিনেমাতেও বলা হয় বুড়ো বয়সে হাড় ভেঙে গেলে জোড়া হয় না, ভুল বলছি? আর দ্বিতীয় কথা, যখন অলরেডি আপনি করিয়ে ফেলেছেন এবার ব্যথা বেদনা যন্ত্রণা যখন হচ্ছে তো যিনি অপারেশন করেছেন তাদের কাছে যান, আমাদের কাছে এর কোনো ট্রিটমেন্ট নেই। কেন আমাদের কাছে কোনো পেন কিলার নেই, আমাদের কাছে পঞ্চকর্ম থেরাপি আছে। যদি ইচ্ছে হয় পঞ্চকর্ম থেরাপি করাবার তাহলে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। 15 দিন মিনিমাম 15 দিন ওনাকে পঞ্চকর্ম থেরাপি নিতে গিয়ে। আর শ্যামবাজার থেকে বলছেন তো এটা তো আমার আদি বাড়ি, মানে শ্যামবাজারটা হচ্ছে যেখানে আমি জন্ম নিয়েছিলাম, আমি ছোট থেকে বড় হয়েছি শ্যামবাজারে, 5 মাথা মোড়ের মধ্যে আড্ডা মেরেছি, বাগবাজার ইয়ে আপনার আমার মনীন্দ্র কলেজের কাছেও আমি আমার বাড়ি ওইখানেও আমি থেকেছি। তো এটা বলার মানে এটাই হলো। লেকিন হ্যাঁ আজকে প্রথমবার আপনার সঙ্গে কথা বলে মনে হলো সত্যি আপনারা খুবই বুদ্ধিমান লোক। হ্যাঁ ঠিক আছে বলুন কে বলছে। দাদা আপনি কোথা থেকে বলছেন প্রথমে বলুন একটু, কোথা থেকে বলছেন? আমি হাওড়া থেকে বলছি। হাওড়া থেকে বলছেন, আচ্ছা কি বয়স কি নাম? ইন্দ্রা বাসু। আচ্ছা আপনার বয়স কত? এবার সবকিছু করিয়ে ফেলেছেন, লাস্টে উনি বলছেন এবার আমার মায়ের ব্যথাটা কিভাবে কমা। আরে ভাই যখন ভেঙেছিল আমাদের কাছে কোনো পেন কিলার নেই, আপনাকে বলবো আপনি হাওড়াতে থাকেন, হাওড়াতে আমাদের প্রচুর চেম্বার, আমাদের শিবপুরেও চেম্বার আছে, বাল্টিগুড়িতে। আমাদের বাল্টিগুড়ি বাজারেও আমাদের চেম্বার আছে, তারপরে বকুলতলাতেও আমাদের চেম্বার আছে, বেলুড় মঠেও চেম্বার আছে। দেখুন আরে ভাই একটু আপনি দেখুন স্ক্রলে দেখুন দুটো হেল্পলাইন নাম্বার যাচ্ছে, সেই
হেল্পলাইন নম্বরে কিন্তু আপনাকে কন্ট্যাক্ট করে ওখানে সমস্ত ডিটেইলস আপনি জানতে পারবেন, কোথায় কবে কবে চেম্বার আছে সমস্ত ডিটেইলস হেল্পলাইন নম্বরে আপনি জানতে পারবেন। ঠিক আছে, সঙ্গে থাকুন। তো আপনাদের উদ্দেশ্যে আমি বলে দেবো যে যেই দাদা ফোন করেছিলেন তাকেও বলে দেবো, সেও একবার শুনে নিক যে কোথায় কোথায় চেম্বারগুলো আছে। দক্ষিণ বাটিকুড়ি বাজারে কিন্তু অবশ্যই চেম্বার আছে, দক্ষিণ চব্বিশ পরগনায় আপনারা পেয়ে যাচ্ছেন আমতলাতে, হাওড়ায় পেয়ে যাচ্ছেন আপনারা শিবপুরে, বাল্টিকুড়ি বাজার, দাসনগরে, এছাড়াও কিন্তু আপনারা হাওড়াতে পাচ্ছেন বকুলতলা এবং বেলুড়ে, এতগুলো জায়গায় কিন্তু আপনারা পাচ্ছেন। আপনাদের শুধু একটা কাজই করতে হবে, হেল্পলাইন নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, সেইখানে কিন্তু সমস্ত ডিটেলস আপনাদেরকে বলে দেওয়া হবে কবে কবে কোথায় কোথায় চেম্বার থাকছে, কোনটা আপনার নিয়ারেস্ট চেম্বার হবে সেটা আপনি নিজে ভালো বুঝবেন। সেই বুঝে কিন্তু আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সোজা কিন্তু চেম্বারে এসে যোগাযোগ করবেন আপনার সমস্যাটার পুরোপুরি সমাধান পাওয়ার জন্য। আর এটা জানেন আপনারা, লাইভ ফোনে অনুষ্ঠান, আপনাদের যে কোনো রকম শারীরিক অসুবিধা নিয়ে কিন্তু আপনারা প্রশ্ন রাখতে পারেন এই লাইভ ফোনিং অনুষ্ঠানে। তার জন্য আপনাকে কি করতে হবে, দেখুন টিভি স্ক্রিনে দুটো টেলিফোন নাম্বার যাচ্ছে, সেই টেলিফোন নাম্বারে কিন্তু আপনারা কল করে আপনাদের যে কোনো শারীরিক প্রবলেমের কোয়েশ্চেন কিন্তু আপনারা ডাক্তারবাবুকে রাখতে পারেন। ডাক্তারবাবু কিন্তু একদম তার 100% দিয়ে চেষ্টা করবেন আপনাদের সমস্যার সমাধান দেওয়ার জন্য। পরবর্তী বন্ধু কিন্তু বলতে বলতে চলে এসেছে, দেখে নেবো কে আছে। নমস্কার, কে বলছেন? নমস্কার, বেহালা থেকে বলছিলাম। হ্যাঁ, বেহালা থেকে কে বলছেন দিদি? হ্যাঁ বলুন, শুনতে পাচ্ছি। বেহালা থেকে কে বলছেন, আপনার নামটা একটু বলবেন প্রথমে। আমি আমার জন্য না, আমি আমার দিদার জন্য আর কি জানতে চাই। আপনার নামটা কি? আপনি তো যখন ফোন করেছেন তো আপনি নিজের পরিচয়টা দেবেন। হ্যাঁ, শিপ্রা রয়। আচ্ছা, এবার বলুন আপনার দিদার জন্য কি কোশ্চেন আছে। হ্যাঁ, আমার দিদার একটু মানে বয়স তো হয়েছে, কিন্তু রাত্রিবেলায় প্রচন্ড পরিমাণে কাশি হচ্ছে, মানে আপনার দিদাকে একটু দেখবেন তো, মুখ খুলে ঘুমায় না তো, মানে ঘুমাতে ঘুমাতে তার মুখটা খুলে যায় না তো, সেটাই আর কি স্যার জিজ্ঞেস করছেন। আমি বাংলা উনি ভালো না, সেটা তো মাঝে খুলে যায়। না না, আপনার আপনার খুলে যায় আমাদের মুখের অংশটা শুকিয়ে যায়, ভেতরের অংশটা মানে এর গেলে যেমনি শুকিয়ে যায় অমনি শুকিয়ে যায়, তখনও এই প্রবলেমটা হতে পারে, এটা হলো একটা কথা। দ্বিতীয় কথা, এটা আপনাকে আমি বলতে পারি, বা আপনার দিদার একটু যদি গলাটা ভালো করে যদি দেখেন, ওখানে যদি দেখেন লালচে লালচে গলার ভেতরে হয়েছে, তো ইট মাস্ট বি ফ্যারেঞ্জাইটিস। ফ্যারেঞ্জাইটিসের আয়ুর্বেদের মধ্যে খুব সুন্দর ট্রিটমেন্ট আছে, দেখুন আপনাকে আয়ুর্বেদের উপরে ভরসা করতে হবে। আজকে আপনি একটা আমার ছোট্ট কাজ আপনাকে খালি করতে হবে, দিদাকে বলুন কি এক গ্লাস ওনাকে উষ্ণ গরম জল দেবেন, এক চিমটে ওর মধ্যে খাবার লবণ, খাবার লবণ, সবাইকে আমি বলি বিট লবণ, লেকিন আপনার জন্য বলছি, আপনার দিদার জন্য বলছি খাবার লবণ, মানে জাস্ট সিম্পলি ইউ ক্যান সে মানে একটা স্যালাইন ওয়াটার, গরম স্যালাইন ওয়াটার আপনাকে তৈরি করতে পারে, ওর মধ্যে একটুখানি এক চিমটে, বেশি নুন দেওয়ার দরকার নেই, এক চিমটে, দুটো আঙুলের মধ্যে যত নুনটা উঠবে তত উঠিয়ে ওই এক গ্লাস গরম উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে দিদাকে বলবে ঠিক ঘুমাবার সময়। এটা নাকি খাওয়া দাওয়া হয়ে গেলে সঙ্গে সঙ্গে, তুমি যদি আপনি যদি বলেন গার্গেল করতে তো ওইখানে সঙ্গে সঙ্গে আপনার দিদা গার্গেল করবে, বমি করে ফেলবে, যে খেয়েছে ওটা বেরিয়ে যাবে। মিনিমাম খাওয়া দাওয়া 45 মিনিট পর দিদাকে ওই গ্লাসটা দিয়ে বলতে হবে একটু গার্গেলিং করে নাও, গার্গেলিং করার পরে ঘুমিয়ে পড়ো, আলটিমেটলি আপনার দিদা খুব সুন্দর রেজাল্ট পাবে। আর আজকে যদি এটা করেন আপনি দেখবেন কি আপনার দিদা খুব সুন্দরভাবে ঘুমিয়েছে, কালকে সকালবেলা একদম 9টা 10টা নাগাদ হেল্পলাইন নম্বরটা টুকে নেন, হেল্পলাইন নম্বরটা টুকে নেন, হেল্পলাইন নম্বরে ফোন করে জানাবেন, আর একবার চেষ্টা করবেন যদি ইফ ইট ইজ সি সাফারিং ফ্রম ফ্যারেঞ্জাইটিস, তার জন্য খুব সুন্দর আয়ুর্বেদের মধ্যে ট্রিটমেন্ট আছে, আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনার দিদাকে সুস্থ করার দায়িত্বটা এনবিপি ইউনানি এবং আয়ুর্বেদ রিসার্চ সেন্টার প্রত্যেক চিকিৎসকরাই নেবে, আর আপনার দিদা খুব তাড়াতাড়ি সুস্থ হবে, কথাটা খালি আমাদের শুনতে হবে, শুনলেই আপনি ইউ উইল গেট রিজাল্ট।
এক্স্যাক্টলি তাই। আপনি ডাক্তারবাবু যেরকম বললেন সেরকম ভাবেই কিন্তু আপনি একদম আপনার দিদার জন্য, যেহেতু তার অনেকটা বয়স হয়েছে, তাকে দিয়ে কিন্তু এরকম ডাক্তারবাবুর টিপসটা কিন্তু অবশ্যই ফলো করান। তারপরে কিন্তু কয়েকদিন আগে দেখুন যে সে কিরকম আছেন, তার উপর ডিপেন্ড করে কিন্তু আপনি হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে সরাসরি চেম্বারে যোগাযোগ করুন। আর আমি বলে দেবো যে মেদিনীপুরের বন্ধুদের জন্য কোথায় কোথায় চেম্বারটা আছে। মেদিনীপুরে আপনারা পেয়ে যাচ্ছেন খড়গপুর, মেছেদা, হেরিয়া, এছাড়াও কিন্তু আপনারা পাচ্ছেন বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, রামপুরহাট, কৃষ্ণনগর এবং কিন্তু পাচ্ছেন বহরমপুর ও মালদা। এতগুলো জেলায় কিন্তু আপনারা পশ্চিমবঙ্গের প্রায় অলমোস্ট সব জেলাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনাদের যাতে অনেক দূর থেকে কলকাতায় এসে না চিকিৎসা করাতে হয় তার জন্য কিন্তু প্রত্যেকটা জেলায় জেলায় চেম্বার রাখা হয়েছে। এনবিপি কিন্তু আপনাদের সুবিধার জন্যই কিন্তু এতগুলো চেম্বার ছড়িয়ে ছিটিয়ে রেখেছেন। আপনারা কিন্তু আপনাদের সমস্যাগুলোকে নিয়ে প্লিজ আর শরীরের মধ্যে রোগটাকে বাসা বাঁধতে দেবেন না। আপনি যত রোগটাকে নিয়ে ডিলে করবেন আপনার শরীরে কিন্তু সেটা আরও বেশি পরিমাণে বাসা বাঁধবে, আপনার সুস্থ সবল জীবনটাকে কিন্তু একদম তছনছ করে দেবে। সেই কারণেই কিন্তু বলা যায় আপনারা সরাসরি হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে কিন্তু চেম্বারে চলে আসুন। আর আপনারা জানেন এটা লাইভ ফোনিং প্রোগ্রাম, আপনারা কিন্তু আপনাদের সমস্যা নিয়ে, যে কোনো সমস্যা নিয়ে কিন্তু এই প্রোগ্রামে ফোন করতে পারেন এবং আপনাদের সমস্যাগুলো নিয়ে ডাক্তারবাবুকে কোয়েশ্চেন করতে পারেন। আর আপনার কোয়েশ্চেনের প্রত্যেকটা উত্তর কিন্তু ডাক্তারবাবু অবশ্যই দেবেন। বলতে বলতে কিন্তু আমাদের পরবর্তী বন্ধুও চলে এসেছেন, দেখে নেবো কে আছে। নমস্কার, কে বলছেন? হ্যালো, আমার মায়েরটা বলবো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ দিদি আগে আপনি বলুন কোথা থেকে বলছেন। আমি কথা বলি। হ্যাঁ কোথা থেকে বললেন আরেকবার বলুন। সিঙ্গুর থেকে কবিতা ধর। কোথা থেকে বোঝা গেল না এখনো, আপনি কোথা থেকে বলছেন? সিঙ্গুর থেকে। ও সিঙ্গুর থেকে। আচ্ছা আচ্ছা, কি সমস্যা আছে বলুন। এই মায়ের নিয়ে কথা বলুন। মায়ের তো 70-75 বছর বয়স হয়েছে, কিন্তু 70-75 বছর বয়স হয়ে গেছে, মা 5 বছর হবে এখন হাঁটা চলা করে না, কোমর হাঁটু বুড়া আঙুল এসে যেন অল্প অল্প পেকে গেছে। পেকে গেছে কোমর আর হাঁটু? ঠিক আছে, বুড়া আঙুলটা বা পাতের আঙুলটা একটু সামান্য সামান্য বেঁকে গেছে। বেঁকে বেঁকে গেছে। আচ্ছা, আপনি কি কোনো ডাক্তারকে দেখিয়েছিলেন? আপনার থেকে ফিজ নিয়েছে, ওরা তো সিওর রোগের নামটা বলেছে, বলুন তো কি রোগ নাম বলেছে? প্রথমে ঘুরে ঘুরে পড়ে যেত, আরে ওসব ছাড়ুন না, আপনি খালি এটা বলুন আপনাকে ডাক্তার বাবুরা ওই রোগের কি নাম বলেছে। আপনাকে জানিয়ে দেওয়া কি রোগের নামটা বলেছে। তাহলে আপনি নিজের মায়ের আপনি রিপোর্টটা নিয়ে না একটু হেল্পলাইনে ফোন করুন, হেল্পলাইনে ফোন করে একটা অ্যাপয়েন্টমেন্ট নেন। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি আমাদের সঙ্গে, আপনার জন্য সব থেকে কাছাকাছি হবে বেলুড় মোড়। আপনি থাকেন কোথায়? এই সিঙ্গুর স্টেশন থেকে অনেকটা ভিতরে যেতে হবে। হ্যাঁ তো অনেক ভেতরে যেতে, তো কোনো চিন্তা নেই। সিঙ্গুর থেকে কি বাংলাদেশ থেকেও পেশেন্টরা আমাদেরকে দেখাবার জন্য কলকাতাতে আসে? তো আপনি তো ইন্ডিয়ার লোক আর ও সিঙ্গুরের, তো আপনাকে একটাই কথা বলবো, হেল্পলাইনে ফোন করুন, হেল্পলাইনে ফোন করে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমাদের সঙ্গে বেলুড় মোড়, বেলুড় মঠের চেম্বারে, যেখানে প্রত্যেক সোমবার এবং শুক্রবার আপনারা 12টা থেকে 3টে অবধি আমাদেরকে পাবেন। হেল্পলাইনে ফোন করুন, হেল্পলাইনে ফোন করে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। খুব হাসি ঠাট্টা পায় লোকরা, বুক ফুলে আমাদেরকে বলে সিটি স্ক্যান করিয়েছি, এমআরআই করিয়েছি, এই করিয়েছি, এইখানে নিয়ে গেছিলাম, ওইখানে নিয়ে গেছিলাম। আর যখনই প্রশ্ন করি কি ভাই রোগের নামটা কি বলেছে ডাক্তারবাবু, জানি না, আর্থারাইটিস বলেছে। There are more than 200 arthritis in this world. According to Ayurveda, এই পৃথিবীতে 200 থেকে বেশি arthritis রোগ আছে, আর প্রত্যেক রোগের নাম আছে। আমি যদি কোনো পেশেন্টকে সিটি স্ক্যান লিখি, এমআরআই লিখি, তো ইট ইজ মাই ফান্ডামেন্টাল ডিউটি কি ওকে বোঝানো কি এমআরআই আমি কেন করালাম। এই যে দেখো এমআরআইতে এই এই জিনিসটা দেখা যাচ্ছে, আপনার মা এই রোগ থেকে আক্রান্ত। ওইখানে তো প্রশ্ন করার তো আপনাদের কাছে ক্ষমতা থাকে না। আর যেখানে বিনা পয়সাতে প্রশ্ন করা হয় তো আপনাদের প্রত্যেক মানুষের কাছে 10 খান করে প্রশ্ন থাকে, এটা বুঝে নেওয়া দরকার আপনাদের।
কি আপনি কাকে প্রশ্নটা করছেন? ডক্টর বিনোদ সিং কে করছেন? আমার সামনে প্রশ্ন তখনই করবেন যখন সব কিছু জানবেন তারপরে। হ্যাঁ কেউ আছে? পরবর্তী বন্ধু চলে এসেছেন, নমস্কার, কে বলছেন? হ্যাঁ নমস্কার, নমস্কার, শুনতে পাচ্ছেন? হ্যাঁ শোনা যাচ্ছে, বলুন কোথা থেকে বলছেন, কে বলছেন? আমি বসিরহাট থেকে বলছি। আচ্ছা কে বলছেন দিদি, একটু নামটা বলুন। আমার ঋতিক ঘোষ। আচ্ছা কি প্রশ্ন আছে বলুন। হ্যাঁ বলছি, আমার দুজনের গায়ে মানে ব্ল্যাক স্পট মানে ভর্তি হয়ে গেছে মুখে, আর স্কিনটা প্রচুর ড্রাই, মানে এই প্রবলেমটার মানে সলিউশন কি সেটা যদি একটু বলা যেত। আপনার বয়স কত? আমার বয়স 45। দয়া করে কোন টিভির প্রোগ্রাম দেখে, কোন অ্যাড দেখে বা খবর কাগজে কোন ছবি দেখে এই ক্রিম লাগালে এই দাগটা চলে যাবে, এই দাগটা চলে যাবে, ভুল করে করতে যাবেন না। না ওগুলো এখনো করা হয়নি, ওই জন্য আপনাকে ফোন করে যদি আপনি কোনো কিছু বলতে পারেন যে এরকম করে। আপনাকে হ্যাঁ মান বলার জন্য জানি কিন্তু, আরে বলার জন্যই তো বসে আছি, এই জন্য তো আমি আপনাকে বলছি যে এই মানে সামনে শুক্রবার আপনি আমাদেরকে মধ্যমগ্রাম চেম্বারে পাবেন দুটো থেকে সন্ধ্যা সাতটা অবধি। মানে ফোনে কোনো সলিউশন পেতে পারেন না? আচ্ছা ফোনে আপনি সলিউশন জানতে চান? আপনার আইজি লেভেলটা কত? রক্ত পরীক্ষার আইজি লেভেলটা কত? আপনি বলতে পারবেন? আর আপনাকে না দেখে আমি সব বলে দেব? হ্যাঁ তোমার দিদাকে নিয়ে আমাদের চেম্বারে আসতে, ঠিক আছে? এক্স্যাক্টলি তাই, যে মানে প্রত্যেক রোগের কিন্তু ওরকম ভাবে মানে টিভি থেকে বসে কিন্তু ওরকম ভাবে সলিউশন দেওয়া যায় না, স্টুডিও থেকে বসে ওরকম ভাবে কিন্তু প্রত্যেকটা রোগের সলিউশন দেওয়া যায় না, তার কিছু কিছু বিষয় এরকম থাকে যেটা চোখের সামনে না দেখলে কিন্তু সেটা বা সেটার মানে ট্রিটমেন্ট না করলে কিন্তু, আপনাকে যদি কিছু টেস্ট দেওয়া হয় সেই টেস্টটা না করানোর পর টেস্টের রিপোর্ট না দেখে কিন্তু সলিউশন দেওয়া যায় না, ডাক্তার বলেই কিন্তু চোখ বুঝে সব কিছু সলিউশন দিতে পারেন না, সেই কারণে কিন্তু আপনাদেরকে বলা যে সরাসরি হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সরাসরি চেম্বারে আসুন, সেখানে কিন্তু আপনি 100% সলিউশন পাবেন। আমি বলে দেবো যে মধ্যমগ্রামে কিন্তু আপনারা প্রত্যেক সোমবার এবং শুক্রবার কিন্তু গ্রুপ অফ ডাক্তারদের পেয়ে যাবেন, সেখানে কিন্তু এনবিপি ইউনানি আয়ুর্বেদা রিসার্চ সেন্টার হেড অফিস, ওখানে কিন্তু প্রত্যেক দিনই স্বনামধন্য ডাক্তাররা থাকেন আপনাদের সুবিধায়, আপনাদের সেবায় প্রত্যেকটা মুহূর্তে কিন্তু তারা উপস্থিত থাকেন। এছাড়া আমি একটুখানি কোয়েশ্চেন রাখবো, এবার অনেকক্ষণ পরে একটু আলোচনায় ফিরে আসবো। অ্যানকিলোজিং স্পন্ডাইলাইসিস নিয়ে আমি এটাই বলবো স্যার, যে এটা তো আপনি বললেন যে প্রথমে এটা প্রথমে যেটা এফেক্ট করে সেটা হচ্ছে ওয়েস্টে, ওয়েস্টে আমাদের এফেক্টটা করে, কিন্তু ওয়েস্ট থেকে এটা মানে ওপরের পোর্শনে বাড়তে পারে না নিচের পোর্শনে বাড়তে পারে? এটা দেখুন মেন এইটা, এখানে কি হয় কি যখন কোমরে ব্যথাটা হয় তো গ্র্যাজুয়ালি ইনক্রিজ করে ব্যথাটা নিচের দিকে যায়, নিচের দিকে না, নিচের দিকে যায়। আচ্ছা, লেকিন এফেক্ট করে দেয় উপরের দিকে, মানে পুরো স্পাইনটাকে এফেক্ট করতে আরম্ভ করবে, মানে ব্যথাটা হবে কোমর থেকে নিচের দিকে নামবে, আর যখন মানে নিজের লক্ষণটা দেবে তখন আপনাকে দেবে যে পুরো স্পাইনটাই আপনার স্ট্রেট হয়ে গেল, মানে অবশ করে দেয়। হ্যাঁ না না অবশ না, একদম স্ট্রেট ফিক্স করে দেয়। আচ্ছা, মানে মনে হয় কি আমার স্পাইনের মধ্যে চারদিক থেকে ওই সিমেন্ট বালি মিলিয়ে মানে আমার স্পাইনটাকে রড ভেবে নিয়েছে, চারদিকে মিলিয়ে একদম সোজা করে দিয়েছে। আচ্ছা, লেকিন মাথাটা তো ঝুলতে আরম্ভ করে দেবে, ওটা আবার ওটাকে সোজা এরা করতে পারে না, এটা হলো একটা কথা। লেকিন অনেক ক্ষেত্রের মধ্যে আমি দেখেছি, আমাদের কাছে তো প্রচুর অ্যানকিলোজিং স্পন্ডাইলাইসিসের পেশেন্ট আছে, এই জন্য ভ্যারাইটি অফ পেশেন্টটা দেখে দেখে একটু অভ্যেস হয়ে গেছে। আমি এমনিও অনেক পেশেন্টকে দেখেছি কোমরটা ভালো আছে, মানে সিট দাঁড়াটাও ভালো আছে, ঘাটটাই ওইখানে অ্যানকিলোজিং স্পন্ডাইলাইসিস হয়ে গেছে, পুরো স্টিফ হয়ে গেছে। অনেক এমনি লোককে দেখেছি সব কিছু ঠিক আছে, ঘাড় ঠিক আছে, কোমর ঠিক আছে, মানে স্পাইনগুলো ঠিক আছে, হাঁটুটাতেও অ্যানকিলোজিং স্পন্ডাইলাইসিস হয়ে গেছে। মধ্যম বর্ধমানে আমার একজন পেশেন্ট ছিলেন, ওনার নিতে অ্যানকিলোজিং স্পন্ডাইলাইসিস হয়ে গেছে,
উনি অনেক জায়গায় গেছেন, চুকি অনেক মেইন কথা কি হয় কি যে বা যারা বিরাট বড় কোম্পানিতে বা বিরাট বড় কোনো গভর্নমেন্ট ফর্মে যদি চাকরি করেন তখন ওরা ওনারা না যত অবধি চাকরি করেন ততদিন অবধি তো ওনারা ভাবেন যে দে আর দ্য বস, কেন পুরো জিনিসটাই ট্রিটমেন্টের পুরো খরচাটাই সরকার ওঠায়। তো সরকারের পয়সা আছে, গেলেন ট্রিটমেন্ট করাতে কি ঠিক আছে আমি নিজে ট্রিটমেন্ট করে নেবো আর আমার বাড়ির মিনিমাম 5-6 জনরা একটু ঘুরে বেড়িয়ে নেবে, সরকার পয়সা দিয়ে দেবে। কিন্তু ওইখানে গিয়ে ওনারা উনি ভুগতে আরম্ভ করেন, বাদ বাকি তো সবাই ঘুরে এনজয় করে এসে যায়। তারপরে যখন সার্ভিসটা আউট হয়ে যায়, মানে ধরে নিন উনি রিটায়ার করে গেলেন, এরপরে যখন উনি আমাদের কাছে আসেন আর তারপরে যখন ওনার জিনিসটা আমরা খুলে বোঝাই কি যদি প্রথম যখন ওইখানে গেছিলেন ওইখান থেকে আপনি আমাদের কাছে আসতেন তাহলে এখন অবধি আপনি অনেক সুস্থ হয়ে যেতেন, তখন ওনারা মাথায় হাত দেন। এই জন্যে বলছি হারাম কে কামাই কে উপর মে ইয়া হারাম কা সেবা মে না মজা নেই, মুফতি পাবেন না। নিজের মেহনতের টাকার উপরে আপনি করুন, আপনার গাটস থাকবে, আপনার কাছে প্রশ্ন আপনি প্রশ্ন করতে পারবেন না। ধরুন আপনি নিজে সরকারের পয়সাতে গেলেন ট্রিটমেন্ট করাতে আপনি সাউথ ইন্ডিয়াতে, ওইখানে আপনি যদি আপনার যদি ওরা অপারেশন ভুল করে দেয় তো আপনার ক্ষমতা আছে নাকি আপনি বলতে কি আমার এত টাকা লেগে গেল? ওরা ডাইরেক্ট বলবে আপনার কোথায় টাকা লাগলো, টাকার তো লেগেছে সরকারের লেগেছে, সরকার তো আপনার থেকে টাকা নেবে না, যান আপনি বাড়ি যান। এই জন্য আমি আপনাদেরকে একটাই কথা বলবো, আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমাদের চিকিৎসকরা অনেক ভালো, যে কোনো প্যাথির চিকিৎসকরা হোক, মডার্নের হোক, আয়ুর্বেদের হোক, হোমিওপ্যাথের হোক, ইউনানির হোক, সিদ্ধার হোক, এরা সবাই বেস্ট। একবার এদের সঙ্গে একটু যোগাযোগ করুন, এদের অ্যাডভাইসটা। হ্যাঁ, কেউ যদি আপনাকে বলে দিচ্ছে কি না আপনি এবার সাউথে চলে যান তো ঠিক আছে, ওই প্যাথিটাকে ওইখানে স্টপ করুন, এবার অন্য প্যাথিতে আসুন। আর আমাদের আয়ুর্বেদ প্যাথিতে এই যে বা যারা যদি আসে তো আমরা কখনো তাদেরকে সাউথ মানে ওয়েস্ট বেঙ্গল ছেড়ে যেতে তো দেবই না, কারণ আমরা জানি যে ট্রিটমেন্ট আমাদের কাছেই আছে। নমস্কার, কে আছেন আমাদের সাথে? নমস্কার, আমি বলছি সোনারপুর থেকে বলছেন তো? মেদিনীপুর। মেদিনীপুর বলছেন, আচ্ছা আচ্ছা, বলুন কে বলছেন? হ্যালো, হ্যাঁ শোনা যাচ্ছে, আপনি শুনতে পাচ্ছেন? আপনার কি থাইরয়েড জাতীয় কোনো রোগ হয়ে আছে নাকি? আচ্ছা, কতদিন পর পর আপনি পায়খানা যান? আমাদের চেম্বার আছে আপনার বাড়ির পাশে, যদি খড়গপুর থাকে খড়গপুরেও আমাদের চেম্বার আছে আপনার বাড়ির পাশে, হেরিয়াতে যদি হেরিয়ার আশেপাশে যদি আপনার বাড়ি থাকে তো ওইখানেও আমাদের চেম্বার আছে, মেচাদাতেও আমাদের চেম্বার আছে, এবার চয়েসটা আপনার। আপনি তো নিজেই বললেন আপনার সবই ভালো আছে, তাহলে তো আপনার রোগ আছে, চুলের মধ্যে রোগ লেগে গেছে, মানে আপনার মানে হেয়ারের মানে রুটের মধ্যে কিছু এমনি পোকা হয়ে গেছে যেটা আর আপনার মানে চুলটাকে ধরে রাখতে পারছে না, ও নষ্ট করে দিচ্ছে, ওটা পড়ে যাচ্ছে, এটাই তো? তাহলে আপনাকে আমাদের কাছে আসতে হবে, আসার পর ওটা দেখার পর পরীক্ষা নিরীক্ষা করার পর প্লাস কিছু আমরা ব্লাড টেস্ট আপনাকে করতে দেবো, স্টুলেরও পরীক্ষা করতে দেবো, ওটা দেখার পরেই আমরা আপনাকে এটা বলে দেবো কি কতদিন আপনাকে ওষুধ খেতে হবে আর কতদিনের মধ্যে আপনার চুল পড়াটা বন্ধ হবে আর নিউ চুল গ্রোথ করবে। চাইলে তো আমি এখনই বলে দিতাম আপনাকে, টিপস এমনিই বলে দিতাম কি আপনি এখনই মানে আজ থেকে যদি করতে আরম্ভ করতেন তো উইদিন 7 দিনের পরে আর আপনি আমাকে ফোন করতেন না, কেন আপনার চুলটা মেন ভালো হয়ে যেত। কিন্তু যেসব মানুষরা ডাক্তার এবং উকিল থেকে নিজের কথাগুলো লোকায় তারা একটু ফেঁসে যায়, তা আপনিও লুকিয়েছেন আপনিও ফেঁসে গেলেন, এই জন্য আমি আপনাকে কোনো টিপস বললাম না। আপনি যদি নিজের চুলটাকে বাঁচাতে যদি চান হেল্পলাইনে ফোন করুন, হেল্পলাইনে ফোন করে একটা অ্যাপয়েন্টমেন্ট নেন, যে চেম্বারটা আপনার বাড়ির কাছে সেই চেম্বারে নিজের মা বাবা নিজের বাড়ির লোককে নিয়ে আসুন, আমাদের সঙ্গে দেখা করুন, তারপরে 100% এটা বলতে পারি আপনি উপকার পাবেন।
আর খুব তাড়াতাড়ি উপকার পাবেন, আপনি বিশ্বাসও করতে পারবেন না কি এত তাড়াতাড়ি আয়ুর্বেদের মধ্যে হয়। কেন কি একটা উদ্দেশ্য হয়ে গেছে, মানে একটা লাইন অফ থিঙ্কিং হয়ে গেছে প্রত্যেক, মানে আয়ুর্বেদ ও বাবা অনেকদিন ওষুধ খেতাম। আরে ভাই আপনি অন্য প্যাথিতে অনেকদিন ওষুধ খেয়েও তো কিছু উপকার করতে পারছেন না। দেখুন দুখানা প্যাথি আছে, একটা প্যাথি কি করে চিরদিন আপনাকে ওষুধ খাওয়াবে, আপনার ক্ষতি কিছু করবে, চিরদিন ওষুধ খাওয়াবে। আপনি ভালো হচ্ছেন কি হচ্ছেন না ওটা দেখার দরকার নেই, কেন আপনি সাত দিনের মধ্যে যাবেন বলে ডাক্তারবাবু আমার ব্যথাটা তো কমেনি, ওর সঙ্গে সঙ্গে আবার সাত দিনের পুড়িয়া তৈরি করে আপনাকে দিয়ে দেবেন, এটা হলো একটা প্যাথি। আর দ্বিতীয় প্যাথিটা হচ্ছে ও আপনাকে বলবে কি চিরদিন ওষুধ খেতে, লেকিন চিরদিন আপনাকে বাঁচতে তো দেবে না, কেন ওরা যে যে ওষুধটা চালায় তার থেকে আপনি দেখবেন আপনার লিভার ড্যামেজ হচ্ছে, আপনার হার্ট ড্যামেজ হচ্ছে, আপনার কিডনি ড্যামেজ হচ্ছে, আর বয়সের আগেই আপনি উপরে চলে গেলেন। আর রইল আমাদের প্যাথিটা, তা আমরা ডাইরেক্ট দুটো জিনিস জানি, যদি ভালো করতে পারি বুক ফুল বলে দেবো হ্যাঁ ভালো করব, আর কতদিনের মধ্যে করব এটাও বলে দেবো। আর যদি ভালো না আমরা করতে পারি তো আমরা আপনার উপরে কখনো এক্সপেরিমেন্ট করি না, মনে রাখবেন। এনবিপি ইউনানি এবং আয়ুর্বেদ রিসার্চ সেন্টারের ডাইরেক্টরের স্পেশাল অর্ডার কি আমাদের পেশেন্টের উপরে কেউ যেন এক্সপেরিমেন্ট না করে, ভালো যদি করতে পারি সঙ্গে সঙ্গে বলবো ভালো করে দেবো, আর যদি ভালো না করতে পারি তো সঙ্গে সঙ্গে আপনারও প্রেসক্রিপশনও আমরা করবো না, হাত জোড় করে ক্ষমা চেয়ে নেবো না ভাই আপনার এই রোগের জন্য আপনি কোনো ভালো চিকিৎসককে দেখান আমরা পারব। এর জন্যেই এনবিপি ইউনানি এবং আয়ুর্বেদ রিসার্চ সেন্টার আজকে পশ্চিমবঙ্গে না নর্থ ইস্ট রিজনে, নর্থ ইস্ট ইন্ডিয়াতে উই আর নাম্বার ওয়ান। আজকে গুয়াহাটিতেও আমাদের সামনে কেউ নেই, আজকে শিলচরেও আমাদের সামনে কেউ নেই, ত্রিপুরাতেও আমাদের সামনে কেউ নেই, আর এখন তো আমরা ঝাড়খণ্ড বিহারেও যাব, ওইখানেও দেখবেন আমাদের সামনে কেউ দাঁড়াতে পারবে না। কেন কি আমরা সবসময় পেশেন্টকে ভালো করাটা, পেশেন্টের মুখে হাসি ফেরাটা ফেরানোটা এটা আমাদের উদ্দেশ্য। লোকরা বলে না হোয়াট ইজ দ্য ট্যাগ অফ ইয়োর কোম্পানি, আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন হোয়াট ইজ দ্য ট্যাগ অফ ইয়োর কোম্পানি, টু মেক ই স্মাইল অন ইচ অ্যান্ড এভরি ফেস অফ মাই পেশেন্ট। এনবিপি ব্যাস একটাই ডিমান্ড করেছে, এনবিপি আমাদের যত চিকিৎসকরা আছে মোর দ্যান 14 ডক্টরস আর দেয়, একটাই ডিমান্ড আমাদের কোম্পানি আমাদের থেকে করছে কি ভাই পেশেন্টরা তো দুঃখ নিয়ে আসে, লেকিন আমাদের একটাই ডিমান্ড ও যখন এখান থেকে বেরোবে তার মুখে যেন হাসি থাকে। আমরা এটা বুক ফুলিয়ে বলতে পারি 85% অফ দ্য কেস, 85% অফ দ্য পেশেন্টদের মুখে আমরা হাসি ফেরাই। হ্যাঁ এবার রইল কি 15% কী করে, তো 15% পেশেন্টদের অনেক জটিল থাকে, একটু সময় লাগে, যে টাইমটা আমরা বলে দিই যে এই টাইমের মধ্যে আপনি সুস্থ দিকে যাবেন ওটা একটু আপ ডাউন হয়। আরে ভাই আমরা ভগবান নই না, আমরা ভগবান না তো কি গায়ে হাত বুলিয়ে দিলাম যা তুই ঠিক হয়ে গেলি, দে তোর গলার উপরে হাত বুলিয়ে দিলাম তোর গলার ক্যান্সারটা আমি নিয়ে নিই, এটা ওপরওয়ালাইরাই পারে, আমাদের প্রভুরাই পারে, কি আপনার গায়ে হাত দিয়ে আপনার রোগটা নিজের মধ্যে নিয়ে নেবে, ভাই আমি পারবো না, আমি এসব জানি না। এই জন্যে আপনাদেরকে একটাই কথা বলবো, এনবিপির ওপরে বিশ্বাস রাখুন, বিশ্বাস রাখলেই আপনি দেখবেন ইউ উইল গেট ভেরি গুড রেজাল্ট। কেউ আছে? হ্যাঁ কেউ আছেন আমাদের সাথে, নমস্কার, কে বলছেন? নমস্কার, নমস্কার, বলুন কোথা থেকে বলছেন, কে বলছেন? আমি দুদিন আমি বলছি বীরভূম থেকে। বীরভূম থেকে বলছেন, আচ্ছা বলুন। হ্যাঁ ডাক্তারবাবু আমার 3-4 দিন পর পর বটি হয়, আপনি গরম জল খেতে বলেন, আমি গরম জল খাই খাওয়ার পর। আপনি গরম জল কখন কখন খান মা? রাত্রে খাওয়ার পর খাই, সকালে উঠে খাই, আর দুপুর বেলা এবং রাত্রির বেলা খাওয়ার পরে গরম জল খান না? দুপুরেও খাই, দুপুরেও খাই, রাত্রেও খাই খাওয়ার পর, আর অন্য টাইমে খাই না। বীরভূমের রাস্তার ধারে না অনেক এরন্ডোর গাছ আছে, এরন্ডো বুঝো? এরন্ডো না লে ভাই, পেপের মতন পাতা হয়, এরন্ডো গাছের পেপের মতন পাতা হয়, ওর স্টেমটা মানে জড়টা একটু সরু হয়, ফলটার মধ্যে কাঁটা কাঁটা হয়, এটাকে বলা হয় এরন্ডো। আপনি বাঙালি, আপনি কি কোথাকার, এই দেশীয় না ও দেশীয়? না দেশীয়। আমি তো আপনি এরন্ডো গাছ চেনেন না? এবার যদি আমি ক্যাস্টর অয়েলের নাম শুনেছেন, ক্যাস্টর অয়েল না এটাও শুনেনি,
রামপুর হাটের মধ্যে মানে রামপুর হাট যে শহরটা আছে তার ওইখানে অনেক আয়ুর্বেদিক ওষুধের দোকান আছে, ওইখানে গেলে এরন্ডো যে কোনো আয়ুর্বেদিক ওষুধের দোকান থেকে আপনি এরন্ডো তেল বা ক্যাস্টার অয়েল যে কোনো ভালো মশলার দোকানে আপনি ক্যাস্টার অয়েল পেতে পারেন। ওই ক্যাস্টার অয়েলটা কিনে নিয়ে আসুন, প্রথম দিন 2 চামচ 20 ml এক গ্লাস গরম জলের মধ্যে দিয়ে রাত্রিবেলা দিয়ে ওটা খেয়ে নেবেন। পরের দিন আপনার কেমনি মানে পেট পরিষ্কার হচ্ছে ওইটা আমাদের হেল্পলাইন নম্বরটা টুকে রাখুন। আমার মনে হয় আপনার কাছে আমাদের হেল্পলাইন নম্বর নেই, ঠিক বলছি না? কেন কি আপনার কাছে তো খালি লাইভ প্রোগ্রামের ইয়ে আছে, নম্বর আছে, এছাড়া তো আপনার কাছে তো হেল্পলাইন নম্বর নেই। এইখানেই তো আপনারা মার খেয়ে যান। আপনি একটু হেল্পলাইন নম্বরটা টুকে নেন, টুকে নিয়ে আপনি এইটা ওষুধটা খান। 20 ml ক্যাস্টর অয়েল বা এরন্ডোর তেল এক গ্লাস উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে ওইটা খান। তারপরের দিন দুপুর 10টা মানে দিনের বেলা 10টা থেকে 11টার মধ্যে আমাদেরকে ফোন করে জানান কি আপনার পেটটা কেমন আছে। ঘুম হয় না ডাক্তারবাবু, ঘুম ভালো হয় না। আর ভাই আপনাকে তো ট্রিটমেন্ট ভয় পেলে টেনশন করলে বুক ধড়ফড় করে কেন? তো আপনার বয়স কত? 50। তাড়াতাড়ি উপরে যাওয়ার ইচ্ছে আছে নাকি? রামপুর হাটে আপনি আমাদেরকে পাবেন, আমাদের চেম্বার রামপুর হাটেও আছে, বহরমপুরেও আছে, যেটা আপনার বাড়ির কাছাকাছি ওইখানে আপনি আমাদের সঙ্গে দেখা করতে পারেন। আর নিশ্চয়ই আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হবেন। এক্স্যাক্টলি তাই, আপনি কিন্তু একেবারে ডাক্তারবাবু যেরকমভাবে বললেন না, ডাক্তারবাবুর টিপসটা আগে প্রথমে ফলো করতে হবে। আগে কিন্তু আপনি আজকে থেকে শুরু করে, কিন্তু আজকে যদিও না পারেন কালকে থেকে শুরু করে কিন্তু আপনি আগে টিপসটা ফলো করুন। টিপসটা ফলো করে দেখুন আগে আপনি কতটা ভালো আছেন, আগের থেকে আপনি কতটা ভালো আছেন সেই পার্থক্যটা বুঝে কিন্তু আপনি হেল্পলাইন নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। যোগাযোগ করে কিন্তু আপনি সরাসরি চেম্বারে এসে যোগাযোগ করুন, আপনার যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো কিন্তু একদম 100% সলিউশন পেয়ে যাবেন। মানে একটা রোগের থেকে কিন্তু অনেকগুলো প্রবলেম হতে শুরু করে, যেহেতু আপনার প্রবলেমটা একটা, কিন্তু সেটা থেকে দেখুন আপনার টেনশন হচ্ছে, টেনশনের জন্য রাত্রিবেলা ঘুম হচ্ছে না, অনেক কিছু প্রবলেম কিন্তু বেড়ে যাচ্ছে। সেই কারণে কিন্তু এই প্রবলেমটাকে আর বাড়তে দেবেন না, সেটাকে একটা লাগাম দিতে হবে, এবং সেটার জন্য কিন্তু আপনাকে সরাসরি হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে কিন্তু চেম্বারে আসতে হবে। আমি উত্তরবঙ্গের বন্ধুদের জন্য বলে দেবো কোথায় কোথায় চেম্বার আছে। উত্তরবঙ্গে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন শিলিগুড়ি, কোচবিহার এবং ত্রিপুরার আগরতলাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু আপনার ওয়েস্ট বেঙ্গলের বাইরেও পাচ্ছেন, ওয়েস্ট বেঙ্গলের বাইরে কিন্তু আপনারা দিল্লি, মুম্বাই এবং কিন্তু খুব তাড়াতাড়ি দেশের বাইরেও আপনারা পাচ্ছেন, সেটা হচ্ছে বাংলাদেশে আপনারা পেয়ে যাচ্ছেন। বাংলাদেশে কোথায় পাচ্ছেন? বাংলাদেশে কিন্তু আপনারা ঢাকাতে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের বন্ধুদের জন্য এটা একটা অনেক বড় সুখবর। আপনাদের যাবতীয় যা প্রবলেম আছে আপনারা কিন্তু হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে কিন্তু ওখানে যোগাযোগ করে কিন্তু ডিটেলসটা জেনে নিতে পারেন, এবং খুব তাড়াতাড়ি কিন্তু এনবিপি বাংলাদেশেও পৌঁছে যাবে, আপনাদের সুবিধার্থের জন্য কিন্তু বাংলাদেশেও পৌঁছে যাবে, আপনারা খুব তাড়াতাড়ি বাংলাদেশেও পাবেন। আমি একটুখানি অনুষ্ঠানের টাইমিংগুলো বলে দেবো যে অনুষ্ঠানটা আপনারা কখন কখন দেখতে পাবেন। আপনারা প্রত্যেক দিন সকাল 6টায় কিন্তু এনবিপির অনুষ্ঠান দেখতে পাবেন, এছাড়া কিন্তু দুপুর 1:05 দেখতে পাবেন, আর সরাসরি লাইভ ফোনিং অনুষ্ঠান কিন্তু প্রত্যেক দিন সন্ধ্যে 7টায় এই পর্দায় কিন্তু টিভির পর্দায় কিন্তু আপনারা দেখতে পাবেন। আপনারা কিন্তু অনুষ্ঠান দেখতে থাকুন এবং আপনাদের যাবতীয় সমস্যা নিয়ে কিন্তু আপনারা কথা বলুন এই অনুষ্ঠানে। এটা লাইভ ফোনিং অনুষ্ঠান, আপনারা ফোন করে কিন্তু আপনাদের প্রত্যেকটা সমস্যা নিয়ে কিন্তু এইখানে ফোন করতে পারেন, এবং আপনাদের প্রত্যেকটা সমস্যার সমাধান দেওয়ার জন্য কিন্তু আমাদের সঙ্গে কিন্তু স্বনামধন্য ডাক্তার উপস্থিত থাকেন, যে কোনো ডাক্তার ভি সিং উপস্থিত থাকেন, তারপরে থাকেন আমাদের বি শর্মা উপস্থিত থাকেন, এবং কিন্তু প্রমোদ শর্মাও উপস্থিত থাকেন। এত তারা কিন্তু আপনাদের সুবিধার জন্য, আপনাদের সেবার জন্য প্রত্যেকটা মুহূর্তে কিন্তু তৎপর থাকেন, আপনাদেরকে সেবা দেওয়ার জন্যই কিন্তু তাদের প্রত্যেক দিন লাইভ অনুষ্ঠানে ফিরে আসা। আমি লাস্ট ডাক্তারবাবুকে একটা কোয়েশ্চেনই করব, আজকে আর টাইম নেই, কোয়েশ্চেনটা আমি পরের দিন আপনাদের জন্য অবশ্যই রাখবো, এটা আমার মনে থাকবে। আপনারা কিন্তু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসায় থাকবেন। নমস্কার।